যার হয় যক্ষা তার নেই রক্ষা। জি। এই যে একটা স্লোগান, এই স্লোগানটিকে কি আমরা এটাকে ভেদ করে সামনে এগিয়ে আসতে পেরেছি? এবং যক্ষা মানেই তো কাশি, আমরা জানি কাশির সাথে রক্ত। এখন যক্ষার চিকিৎসায় আমরা কতটুকু এগিয়ে? ধন্যবাদ। আসলে এটা আসলে অনেকদিন আগের স্লোগান এটা। তো এই জিনিসটা আসলে এখন তো আর ওই ইয়ে নেই। এখন যক্ষার এত ভালো ভালো চিকিৎসা বের হয়েছে এবং আগে আমরা এরকমও ছিল যে কিছুদিন আগেও আপনার যক্ষা যখন এমডিআর টিবি বা এক্সডিআর টিবি ট্রিটমেন্ট ছিল না বা রুগীকে দেখা যায় 2 বছর হসপিটালে ভর্তি থাকতে হইতো এবং রুগীর জন্য একটা মানসিক এবং রুগীর পারিবারিক একটা বিশাল একটা সমস্যা ছিল। উন্নত কি ধরনের চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে এসেছে? ধন্যবাদ। আসলে যক্ষা তো আসলে অনেক পুরনো রোগ, প্রায় 100 বছরের উপরে হয়ে গেল, কিন্তু ট্রিটমেন্ট যে আসলে এত বেশি অ্যাডভান্স এরকম না। বিশ্বে আসলে এটা একটা অবহেলিত রোগই বলা যায়, কারণ এটা আসলে দরিদ্র দেশের রোগ, তো এই জন্য একটা অবহেলিত বলা যায় আর কি। তো যেটা হচ্ছে যে এখন আগে একটা টার্ম ছিল যে যক্ষা হলে কারো রক্ষা নেই, ব্যাপারটা তা না। হ্যাঁ, এটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন যেমন আমাদের অনেক 6 মাস বা 9 মাস এবং সরকারি অনেকগুলো যেমন ডটস প্রোগ্রাম অনেকগুলো এবং ফ্রি ওষুধ মেডিসিন দেওয়ার কারণে অনেক যক্ষাটা অনেকটাই কন্ট্রোলে চলে আসছে আমাদের দেশে। এবং এটা জাস্ট ওষুধ যদি রুগী রেগুলার কন্টিনিউ করে, রুগী মোটামুটি একদম 100% সুস্থ হয়ে যাবে। আচ্ছা। আর এখন যক্ষার কিছু যেমন খারাপ দিক আছে, যেমন এমডিআর টিবি, মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট বা এক্সডিআর টিবি, এগুলোতে আগে যেমন আমরা 2 বছর হসপিটালে ভর্তি থাকতে হতো, রুগীর অনেক দিন ইঞ্জেকশন নেওয়া লাগতো। তো এই জিনিসগুলো থেকে বেশ ভালো ট্রিটমেন্ট আসছে এবং এটা 9 মাস 12 মাসেই এবং জাস্ট শুধু ওরাল মেডিসিনে রুগী ভালো হয়ে যাচ্ছে। তো এইটা রিসেন্টলি আসছে এবং এটা বেশ রোগীর জন্য খুব ইফেক্টিভ এবং রোগীর সামাজিক, পারিবারিক এবং ব্যক্তিগতভাবে যে একটা ডিপ্রেশনে চলে যেত সবাই, একটা যে এক্সডিআর টিবি 2 বছর হসপিটালে ভর্তি থাকতে হবে এবং বেশ পেইনফুল ইঞ্জেকশন নেওয়া লাগতো প্রতিদিন এবং সেই 2 বছর পরিবার থেকে পুরোপুরি আলাদা থাকতে হইতো। তো এই জিনিসটা অনেক বেশ উন্নত হয়েছে যে আমাদের এখন 9 মাস 12 মাস ট্রিটমেন্ট নিলে, যেটা এমডিআর টিবি, খারাপ টিবি, এগুলো তো ভালো হয়ে যাচ্ছে। নিশ্চয়ই। তো সেক্ষেত্রে যদি নিয়মিত চিকিৎসা গ্রহণ করে এটাকে একদম সম্পূর্ণরূপে নিরাময় করা সম্ভব। কিন্তু অনেকেই যক্ষার তো চিকিৎসা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, নিয়মিত ওষুধ খেতে হয়, অনেকে ওষুধগুলো সঠিকভাবে কন্টিনিউ করে না। তো সেক্ষেত্রে যক্ষার পরবর্তী ইফেক্ট কি হতে পারে? ধন্যবাদ। আসলে যক্ষাতে যদি আপনি ট্রিটমেন্ট ঠিকভাবে নেন, হ্যাঁ, তাতে কিন্তু আপনার বুকে কিছু ফাইব্রোসিস হবে আমরা বলি, হ্যাঁ। তো এটা থেকে আপনার যে কোনো সময় রক্ষে যেতে পারে। আর যারা আসলে ট্রিটমেন্ট ঠিকমতো কন্টিনিউ করবে না, তাদের কি হবে, বুকের মধ্যে জায়গায় জায়গায় অনেকগুলো ফোড়া হবে, আমরা বলি পোস্ট টিবি ব্রঙ্কাইটিস। তো এটা যেটা হবে কি, এটা কিন্তু একদম অ্যালার্মিং একটা রোগ। তো যে কোনো জায়গায় যাবেন, আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন, যেখানে আপনার একদম মুখ থেকে প্রচণ্ড পচা কফ বের হচ্ছে, দুর্গন্ধযুক্ত কফ বের হচ্ছে, আপনি কোথাও যেতে পারবেন না, কোনো প্রোগ্রামে যেতে পারবেন না, কোনো আত্মীয়-স্বজনের বাসায় যেতে পারবেন না। এটা একটা বিরক্তিকর একটা জিনিস। আর হচ্ছে যে কোনো সময় রক্ষে যেতে পারে, এই হচ্ছে ব্রঙ্কাইটিস হতে পারে। আপনার অনেক সময় বলি আমরা ডেস্ট্রয়েড লাং বলি, মানে যে জায়গায় টিপ হবে এই অংশ, এই পুরো ফুসফুসটা ধ্বংস হয়ে যাবে। তো একটা ফুসফুস যখন ধ্বংস হয়ে যাবে, তা স্বাভাবিক আপনি স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারবেন না, একটু হাঁটতে গেলে হাঁপায় যাবেন, ঠিক আছে। তো এটা একটু অ্যালার্মিং সিচুয়েশন। অনেক সময় দেখা যায় এই ফুসফুসের মধ্যে এই যে জায়গায় ফাইব্রোসিস হয়, এটার মধ্যে আপনার ক্যান্সার হয়। অনেক সময় আমরা বলি ফুসফুস একদম ফেল করে, আমরা রেসপিরেটরি ফেলিয়ার হয়, এই সমস্যাগুলো হয়। আর সবচেয়ে একটা ডেঞ্জারাস যে জিনিসটা হয়, এটা হচ্ছে প্রথম যে যক্ষাটা হয় এটা নর্মাল, ঠিক আছে, রেজিস্ট্যান্ট না। জাস্ট 6 মাস ট্রিটমেন্ট নিলে রোগী ভালো হয়ে যাবে। কিন্তু যখন এই অনিয়মিত যেমন ট্রিটমেন্ট নিবে, 2 মাস খেয়ে বা 1 মাস খেয়ে আর খেলো না, তখন কি হবে, এটা মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি হয়ে যাবে। এবং আপনি যখন ওই যে গুলি বা বোমা, এটাকে তো সবাই ভয় পায়, কিন্তু এরা হচ্ছে আসলে অ্যাটম বোম আমি বলি, হ্যাঁ। এরা যে অ্যাটম বোম নিয়ে আপনার পাশে ঘুরতেছে, এই যে কাশি দিচ্ছে, আপনার থেকে ওর থেকে আরও 10 জন রুগীকে ছড়া যাচ্ছে। যার ছড়াবে তার তো লাইফ শেষ, কারণ তাকে আলটিমেটলি তার ফুসফুস পুরো ড্যামেজ করে যাবে, তাকে হসপিটালে ভর্তি থাকতে হবে, তার থেকে পুরো ফ্যামিলি আলাদা হয়ে যাবে। তো এইটা খুব ডেঞ্জারাস একটা রোগ, হ্যাঁ। এবং যে রোগী তার জন্য সমস্যা এবং যারা আত্মীয়স্বজন তাদের জন্য সমস্যা, কারণ তাদের যদি কোনোভাবে যদি কারো যক্ষা হয়ে থাকে, কাশির সাথে রক্ত যেমন শনাক্ত হয় যে তার যক্ষা হয়েছে, কখনোই এটিকে ডিলে করা উচিত নয়, অবহেলা করা উচিত নয়। প্রত্যেকটি ওষুধ নিয়ম করে খেয়ে সুস্থ থাকাটা একান্তই কাম্য।